My name is Pyra. I am a black parrot. উফ, আমাকে একটু কেমন লাগছে? আমি আজকে এক পা একটু ব্যালেন্স করছি। কেমন লাগছে আমাকে? আমি এখন ঘুমাতে চাইছি কিন্তু ঘুম চোখে এসেও আসে না। দেখো আমাকে কেমন লাগছে, ফুলেছি আমি বেশ। উফ, আর ভালো লাগে না, কি জ্বালাতন কি জ্বালাতন। ওহ, আরে আমাকে নিয়ে এত ভিডিও হচ্ছে, উফ কি ফেমাস হয়ে যাবে নাকি আমি। ভালোই ভালোই। দেখো তো আমার এই দেখো তো আমি এটা আমার দেখো এত বড় একটা পালক আছে, এই দেখো আমার দুটো বড় এই যে ডানা আছে, আমি দেখো কত সুন্দর ব্যালেন্স করতে পারি। ওই দেখো আমি কিন্তু কামড়ে দেবো, আমার কিন্তু বড় মুখ আছে। আরে আরে কে এত কথা বলছে বাড়ি? এই একটা বাইক গেল মনে হয়, ইস আমি একটু বাইক চালাতে পারতাম। দূর ঘুমাই তো, ঘুমও আসে না চোখে, চোখটা আমার ঘুমে ঢুলে যাচ্ছে। চলো এখন আমি তাহলে এটা যাই, কেমন লাগলো অবশ্যই বলো। টাটা।